Okay, seated assemblies are not working. কাম করেন না, আগুন দেওয়ার বাদে আগুন নিমে যায়। আজকে আমি একটা খুললে আবার দেখুন কি হয়েছে। কাজ করতো না। এখন আমি W240 দিয়ে ক্লিন করছি। ক্লিনিং না কল দিয়ে ক্লিন করলেও হয়। এখন দেখেন পাইলটের যে আগুনটা আছে, দেখাই অ্যাকচুয়ালি ওইটুকু আমার ফিঙ্গার যেখানো সেম ওখানে একটা অক্সিজেন নেওয়ার লাগে একটা জিনিস আছে। আমার সে লাগে ওটা মাঝে মুখে খাসরা লাগে যায়। সে দিস ওয়ান ওগুলো ফিঙ্গার রাখলে ধরুন যেন আগুনে বাড়ি মারে, ডাস্টবিন ওখানে খাসরা লাগে যায়। খাসরা যাওয়া যেন অক্সিজেন নিতে পারে না, আগুন নেমে যায়। তো ওইটুকু স্ক্রু দেখা যায় একটা নাট আছে, ওটা স্লোলি আপনি দুন রেঞ্চ ইউজ করুন। দিস রেঞ্চ স্মল রেঞ্চ ইউজ হয়ে যায়, একটা খোলা যায়। ওটা খুললিয়া আপনি চাইলে ও সাইডে দিয়ে তোরা W240 বা ক্লিনিং অ্যালকোহল দিতে পারবা, ও সাইডে দিতে পারবা। ওর মাঝে ওগুলো চাইলে আপনি ক্লিন করতে পারবা। ক্লিন করে অনেক পাইলট আছে, পাইলট নিয়ে যা আপনি পুশ করেন যদি, তাহলে গ্যাসটা একটু বার হইব। গ্যাস বার হইয়া ঠিক হইব, তো ক্লিন যেহেতু হয়ে যাইব পুরা, দেন আপনি করতে পারবা, ঠিক হইব। তাহলে হইটা কি আপনার হিটার কোনো প্রবলেম দেয়, ফেস হিটার স্পেশালি ঠিক করতে পারবা আপনার। ওকে, নাও অলমোস্ট আওয়ার আমার পাইলটের আগুন আর নিমেন না। আই থিঙ্ক ফিক্সড হয়ে গেছে। ওয়াজ গোয়িং অন, কন্টিনিউ, সাথে কন্টিনিউ জ্বলতো আর নিভতো না।